ফ্রিজে 22% একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য আছে। কত বড় একটা ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি আমি, খুবই কিন্তু অসাধারণ এবং সেই রকমের একটা ফ্রিজ। এটা কিন্তু অসাধারণ হতে পারে আপনাদের বাসার জন্য, আর অনেক বড় একটা ফ্রিজ। যারা হচ্ছে বড় ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর আপনাদের কাছে নিয়ে আসছি। 4টা ফ্রিজ হচ্ছে একই মডেলের, আর হচ্ছে মডেলটাও সেম, প্রাইসটাও সেম। আর সবথেকে ভালো কথা হচ্ছে এইটার মধ্যে, এই ফ্রিজটার মধ্যে 4টা ফ্রিজের দেখেন একটা স্পেশাল ফিচার্স আছে। এই যে এই জায়গাটা হচ্ছে পুরাটা ডিজিটাল ডিসপ্লে। এখানে যে ডিসপ্লেটা আছে পুরাটাই ডিজিটাল ডিসপ্লে। আপনাদেরকে ফ্রিজটা দেখানোর উদ্দেশ্য একটা, যাতে আপনারা একদম তরতাজাভাবে এখনই কিনে নিয়ে যেতে। ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু ডোরের মধ্যে একটা অস্থির রকমের একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এই ফিনিশিংটা কিন্তু আপনাদের যারা আছেন দর্শকরা, আপনাদের কিন্তু খুবই পছন্দ হবে। আমি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন ভিডিও চলে আসছে। এখন থেকে ইনশাল্লাহ প্রত্যেকদিন একটা করে আপনারা ভিডিও পাবেন। প্রত্যেকদিন আমার চ্যানেলে ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সবসময় ভিডিও নিয়ে চলে আসবো। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে কি নিয়ে কথা বলবো। আমি হচ্ছে সবসময় মুস্কান ইলেকট্রনিক্সে ভিডিও করতে আসি, আজকে আবার চলে আসছি। আজকে হচ্ছে আমি হচ্ছে ফ্রিজ নিয়ে কথা বলবো। আমার পিছনে কিছু নতুন মডেল আসছে, আগের কিছু মডেল আসছে, সবকিছু মিলিয়ে ঝিলে আজকে আমরা সুন্দর একটা ভিডিও বানাবো। চলেন বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আর যারা আমার চ্যানেলের ভিডিওটা প্রথম দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তো দর্শক আপনাদের মাঝে আমি প্রথম ফ্রিজটা নিয়ে চলে আসছি। এইটার মডেলটা হচ্ছে WFE3B0। আপনাদেরকে আবার বলছি WFC3B0। আর এটা হচ্ছে 50 হার্টজের একটা ফ্রিজ। রেটেড ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, আর গ্রোস ভলিউম হচ্ছে 341 লিটার, নিট ভলিউম হচ্ছে 320 লিটার। আর এটার মধ্যে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি আছে, 12 ইয়ার্সের কম্প্রেসার গ্যারান্টি আছে। আমি এটার খুলে দেখে আপনাদেরকে, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের লাগলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আকর্ষণীয় একটা ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টটা বুঝে নিতে হলে আপনাদেরকে এখানে চলে আসতে হবে। আচ্ছা, এরপরে আরও একটা আছে, এইটাও কিন্তু দেখতে পাচ্ছেন ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ, কত বড় একটা ফ্রিজ। আর একটা জিনিস আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজে আপনারা কিন্তু ওয়ালটনের যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা সেটাই পাবেন। এখান থেকে কোনো হচ্ছে ইয়ার করার কিছু নেই। ওয়ালটনের যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যে কার্ডটা পাবেন সেটাই আপনার এখানে আছে অ্যাভেলেবেল। তো আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে। তো দর্শক, এরপরে আপনাদের কাছে একটা ফ্রিজ নিয়ে চলে আসছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালটনের একটা মডেল, সেটা হচ্ছে WNH3H6 আর 50 হার্টজ রেকর্ড ফ্রিকোয়েন্সি, গ্রোস ভলিউম হচ্ছে 386 লিটার, নিট ভলিউম হচ্ছে 328 লিটার। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে প্রত্যেকটি ফ্রিজে 22% একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য আছে। আর এই যে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটার ফিনিশিংটা দেখেন। এটা কিন্তু ডোরের মধ্যে একটা অস্থির রকমের একটা ফিনিশিং দেওয়া হয়েছে। এই ফিনিশিংটা কিন্তু আপনাদের যারা আছেন দর্শকরা, আপনাদের কিন্তু খুবই পছন্দ হবে। আমি জানি ক্যামেরার মধ্যে কতটুকু ফুটে তুলতে জানি না, কিন্তু আসলে কিন্তু এগুলো সুন্দর। আর আপনাদের যদি ছবি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে মুস্কান ইলেকট্রনিক্সের যে নাম্বারটা আছে অফিসিয়াল নাম্বারটা, সেই অফিসিয়াল নাম্বার নক করে দিলে আপনাদেরকে ইনশাল্লাহ সেই যেই ফ্রিজগুলোর ছবি আছে সেগুলো আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে প্রাইস আপনাদেরকে বলতেছি না, কারণ হচ্ছে প্রাইস হচ্ছে আপ ডাউন করে। এখন যদি 10 টাকা হয় কালকে 20 টাকা হয়ে যেতে পারে, এক এক সময় একরকম থাকে। কিন্তু প্রত্যেকটা ফ্রিজে 22% সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই আর ডিসকাউন্টটা বুঝে নেবেন। আচ্ছা, এরপরে আমরা যে ফ্রিজটা দেখবো সেটা হচ্ছে একটা অ্যাশ কালারের একটা ফ্রিজ। এটার মডেলটা আমরা আসি। এটা মডেলটা হচ্ছে WFC3D8। আর এটা রেটেড ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্টজ, গ্রোস ভলিউম হচ্ছে 348 লিটার, নিট ভলিউম হচ্ছে 333 লিটার, ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি সমৃদ্ধ। এটার ফিনিশিংটা দেখেন, মাঝখানে একটা ফিনিশিং আছে। আর এটা অ্যাশ কালার, এটা কিন্তু খুব সুন্দর আসলে দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের বাসার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্রিজ হতে পারে। আমি আজকে সবকিছু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। খুব কিন্তু আপনাদের বাসার ফ্রিজের জন্য এটা কিন্তু খুবই অসাধারণ হতে পারে। আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আচ্ছা, তো এইটার প্রাইসটা হচ্ছে সিমিলারলি একই রকম। আপনাদের ফোন করে জেনে নিতে হবে কোনটা কত প্রাইস। আর প্রত্যেকটা প্রাইস থেকে অবশ্যই 22% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর এইটার ফ্রিজটা একটু দেখেন, কত বড় একটা ফ্রিজ আপনাদেরকে দেখাচ্ছি আমি। খুবই কিন্তু অসাধারণ এবং সেই রকমের একটা ফ্রিজ। এটা কিন্তু অসাধারণ হতে পারে আপনাদের বাসার জন্য, আর অনেক বড় একটা ফ্রিজ। যারা হচ্ছে বড় ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর হতে পারে। আর এটার মধ্যে একটা স্পেশাল টেকনোলজি আছে, হাই গ্লোসি স্ক্র্যাচ অ্যান্ড ক্রিসম রেসিস্টেন্ট। মানে এটার মধ্যে স্ক্র্যাচ পুরো একদম স্ক্র্যাচ পড়বে না। আমি দিয়ে দেখাচ্ছি, এই যে স্ক্র্যাচ পড়বে না। তারপর হচ্ছে এই যে এটার মধ্যে 9টা টেকনোলজি আছে, একটু জুম করে দেখাই দাও ভাইয়া। 9টা টেকনোলজি আছে। আর এটার মাঝখানে যে ফিনিশিংটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে। ইনশাল্লাহ আপনারা
কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো তারপরে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল কয়েকটা ফ্রিজ আপনাদের কাছে নিয়ে আসছি। 4টা ফ্রিজ হচ্ছে একই মডেলের, আর হচ্ছে মডেলটাও সেম, প্রাইসটাও সেম। আর সবথেকে ভালো কথা হচ্ছে এইটার মধ্যে, এই ফ্রিজটার মধ্যে 4টা ফ্রিজের দেখেন একটা স্পেশাল ফিচার্স আছে। এই যে এই জায়গাটা হচ্ছে পুরাটা ডিজিটাল ডিসপ্লে, এখানে যে ডিসপ্লেটা আছে পুরাটাই ডিজিটাল ডিসপ্লে। আপনাদেরকে ফ্রিজটা দেখানোর উদ্দেশ্য একটা, যাতে আপনারা একদম তরতাজাভাবে এখনই কিনে নিয়ে যেতে পারেন। আমি আপনাদের সামনে এখন আনবক্সিং করব, এই ফ্রিজটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। মাত্র আমি হচ্ছে শোরুম থেকে নিয়ে আসছি, এই যে আপনাদের সামনে এখন আমি আনবক্সিং করব। এই দেখেন দর্শক, আপনাদের সামনে আমি আপনাদের জন্য শুধুমাত্র ফ্রিজটা আনবক্সিং করেছি। আপনাদের যদি প্রয়োজন হয় এই ফ্রিজটা নিতে পারেন। আর এই ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর একটা ফিনিশিং করা হয়েছে, অসাধারণ একটা ফিনিশিং করা হয়েছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এটার মডেলটা আমি আপনাদেরকে বলতেছি, এটার মডেলটা হচ্ছে WFC 3D8। এই মডেলটা কিন্তু আগের ভিডিওতে আমি দেখাচ্ছিলাম, এখন নতুন একটা মডেল আসছে। এই যে এই ইনভার্টার টেকনোলজির লোগোটা সুন্দর করে দেওয়া হয়েছে, তারপর 12 ইয়ার্সের কম্প্রেসার গ্যারান্টি আছে, সব কিছুই কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল। আর খুব সুন্দরভাবে সবথেকে যে বড় ফিচার্সটা এটার মধ্যে, এই যে এটার এটার যে মিটার সিস্টেমটা, এই মিটার সিস্টেমটা কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে আপনারা মানানসই হিসেবে নিতে পারবেন। আচ্ছা, তো এইটার প্রাইসটা হচ্ছে হাইট থাকলে আপনারা ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর হচ্ছে এরপরে আপনাদের কিছু স্পেশাল ফ্রিজ দেখাবো। এই মডেলটা কিন্তু খুবই রেয়ার, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। লেট হলে কিন্তু স্টক সীমিত, এরপরে কিন্তু দামও বেড়ে যেতে পারে। আর হচ্ছে ডিসকাউন্টটা নাও পেতে পারেন। খুব তাড়াতাড়ি আপনাদেরকে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এরপরে আমরা কিছু ফ্রিজ দেখাবো ওয়ালটনের কম সেগমেন্টের ভিতরে মিডল ক্লাসের কিছু ফ্রিজ দেখাবো। চলেন আমরা সেই ভিডিওতে চলে যাই। তো প্রিয় দর্শক, আমার পাশে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার মডেলটা হচ্ছে WFC, এটা হচ্ছে MFE C2X। এটার ফিনিশিংটা দেখেন, দরজার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া আছে। আর ডোরের ডিজাইনটা এটা কিন্তু খুবই অসাধারণ। আর এটার ভিতরটা খুব বড় একটা ফ্রিজ। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজে আপনার তো স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেনই, তো আমার চ্যানেল থেকে আসলে আরো একটা অনার করে দিবে, সমস্যা নেই। তো এটার প্রাইসটা কত ভাই বর্তমানে? 46,500। আচ্ছা, 46,500 টাকা। ওখান থেকে আপনার 22% ডিসকাউন্ট। অবশ্যই মুস্কান ইলেকট্রনিক্সে আইসা বুঝে নেবেন, একমাত্র আমার চ্যানেলের জন্য। তো এর পাশাপাশি আমরা আরেকটা দেখতে পাচ্ছি MFE C2X। এটা 100% কপার কন্ডেনসার, 12 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, সবকিছু আছে এটার মধ্যে। আর ডোরের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, একদম দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আপনাদের কিন্তু বাসার জন্য খুব সুন্দর চয়েস হতে পারে এটা। তো আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। এটাও কি সেম রেট? আচ্ছা, এটাও হচ্ছে 46,500 টাকা। তার পাশে আরেকটা আছে CFT21, এটা রেটটাও সেম, কত? 46,500। আচ্ছা, 46,500 টাকা। আর ডোর ফিনিশিংটা সুন্দর, আর এটার থেকে একটা ডিসকাউন্ট পাবেন। আর তাদের নাম্বারটা আমি বলতেছি 018146711528। আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে যে ফ্রিজগুলো আছে খুব কিন্তু কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আর এগুলো হচ্ছে স্পেশাল ফিচার্স আপনারা এখানেই পাবেন। দর্শক, আপনাদের মাঝে এখন আরো কিছু ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে এখান থেকে আমি শুরু করব। এখানে আমরা একটা ফ্রিজ দেখতে পাচ্ছি WFC, এটার মডেলটা হচ্ছে WFD1F3। তো এইটার লিকুইড ফ্রিকোয়েন্সি সবকিছু সেমই, আর ন্যানো এক্সেল টেকনোলজি সমৃদ্ধ এটার মধ্যে সবকিছু আছে। আর হচ্ছে এটা ভিতরটা আপনাদেরকে দেখায় খুব সুন্দর, কিন্তু এই ফ্রিজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই অসাধারণভাবে বানানো হয়েছে। তো আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন এখানে। আর হচ্ছে সবসময় আপনাদেরকে বলি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে, ভালো কোয়ালিটির ফ্রিজ নিতে হলে চলে আসতে হবে মুস্কান ইলেকট্রনিক্সে। আর এটার প্রাইসটা কত ভাইয়া এখন বলতেছেন? 32,000। আচ্ছা, 32,000 টাকা। এখান থেকে আপনারা হচ্ছে 22% ডিসকাউন্ট নেবেন। আর এখানে দুইটা ফ্রিজ সেম মডেল, একই রকম দেখতে, কালারগুলো ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ করা হয়েছে। তারপরে এই যে আপনাদের মাঝে আইটা দেখতেছি আমরা, এটা কি বলা ভাইয়া? এটার মডেলটা কি? আচ্ছা, A60 আর MFD A60। এটা হচ্ছে খুবই কম দামে পাবেন আপনারা। এটার কালারটা দেখতে পাচ্ছেন, খুবই আনকমন একটা কালার, সুন্দর একটা কালার। আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট মুস্কান ইলেকট্রনিক্স দিয়ে থাকে, আজকে আপনারা পেয়ে যাবেন। আর এরপরে আরো একটা দেখতে পাচ্ছি আপনারা, খুবই অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এইগুলো একমাত্র আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে আমি ফ্রিজ আনবক্সিং করবো, আপনারা আমার সামনে চলে আসো ভাই। আমি আজকে আমার দর্শকদের ফ্রিজ আনবক্সিং করে দেখাবো। মাত্র কিন্তু আপনাদের থেকে শোরুম থেকে, আপনাদের ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি মাত্র। আপনাদের সামনে আনবক্সিং করলাম এই ফ্রিজটা, নতুন একটা মডেল, খুব সুন্দর একটা মডেল। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু খুবই অসাধারণ কালার, আর এটার যে ফিনিশিং গুলা খুবই সুন্দর সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা, এরপরে আরো একটা আছে, এইটা কিন্তু মানে খুবই পছন্দনীয়। ভাইয়া তুমি একটু দেখাও, খুব সুন্দর কালার, এটা কিন্তু মানে একদম ফুটে উঠেছে, খুবই নতুন মডেল। আপনাদের সামনে আনবক্সিং করবো, আপনারা অপেক্ষা করুন। এই যে আনবক্সিং করতেছি। ওয়াও, কত সুন্দর একটা ফ্রিজ দেখেন, ওয়াও কত সুন্দর। এই দেখেন
আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর পছন্দ হইতে পারে। ভিতরটা নর্মাল অন্য সব ফ্রিজের মতো হলেও বাইরের যে ফিনিশিংটা, ওভারঅল ফিনিশিং যেটা বলে খুবই কিন্তু অসাধারণ। ভাই এটার প্রাইস কত ধরছেন? 37,000 অনলি। দর্শক 37,000 টাকা এত সুন্দর একটা ফ্রিজ আপনারা পাচ্ছেন। আবার এটার থেকে কিন্তু 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমার চ্যানেলের জন্য। আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে এটা হচ্ছে WFA2A3, হ্যাঁ, রেটেড ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্টজ, আর গ্রোস ভলিউম হচ্ছে 213 লিটার, নিট ভলিউম হচ্ছে 176 লিটার। এটাও আপনাদের সামনে আনবক্সিং করবো আজকে। হচ্ছে আমরা সব ফ্রিজগুলো এনেছি আপনাদেরকে আনবক্স করব, দেখে আনবক্স করে দেখাবো। এই দেখেন ফ্রিজটা আনবক্স করলাম আমি, এই যে আমার হাতে মাত্র ফিতা, আপনাদের জন্যই এত কষ্ট করি আমি। দেখেন কত সুন্দর ফ্রিজটা, এটা কিন্তু 4 জনের ফ্যামিলির জন্য সুন্দর ফ্রিজ। ভাই এটার প্রাইস কত ধরেছেন? 34,800। আচ্ছা 34,000 টাকা। এটার থেকে কিন্তু আপনারা 22% ডিসকাউন্ট অবশ্যই পাবেন। তারপরে লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা এরপরে আরো কিছু ফ্রিজ আছে, আমরা সেগুলো দেখবো, চলেন সেখানে চলে যাবো। তো প্রিয় দর্শক এরপর আরো কিছু ফ্রিজ আছে। এটা হচ্ছে CFT 18 সেফটির একটা ফ্রিজ, খুব সুন্দর। এটা ফিনিশিংটা দেখেন একটু, এটার ফিনিশিংটা কাছে থেকে আপনাদেরকে দেখায়, খুব সুন্দর একটা ফ্রিজ। বাসায় কিন্তু ফুটে উঠবে একদম, এত ভালো লাগতেছে দেখতে বলার বাহিরে। এই ডোর ফিনিশিংটা খুব সুন্দর। আপনাদেরকে এই ডোরের ফ্রিজ কিন্তু দেখাইছি একটা, এটা কালারটা একটু অন্য। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 3 থেকে 4টা কালার, এমনকি 5টা কালার ফ্রিজ আছে। ওয়ালটনের যে কয়টা মডেল আছে সবগুলো আপনারা এখানে অ্যাভেলেবল পাবেন, আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে যে আরো আছে দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু খুবই সুন্দর, একই মডেল। ভাই প্রাইস কত? 44,000 টাকা। এটা থেকে 22% ডিসকাউন্ট বুঝে নিয়ে যাবেন, হ্যাঁ। আর তারপরে এইটা কিন্তু ফিনিশিংটা অসাধারণ, দেখেন কত সুন্দর একটা ফ্রিজ, হোয়াইট বডির একটা ফ্রিজ। তো এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর। আর এইখানকার ফিনিশিংটা দেখেন দর্শক, কত ভালো লাগতেছে দেখতে। এইগুলা কিন্তু আপনাদের জন্য খুব পছন্দনীয় এবং সুন্দর হতে পারে আপনাদের। তো আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনাদের সামনে একটা এখন বড়লোকি ফ্রিজ, যেটা রাজকীয় ফ্রিজ যেটা, সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছেন আমার কাছে খুব সুন্দর একটা বড় একটা রাজকীয় ফ্রিজ চলে আসছে। এটার মধ্যে আমি ভিডিও করতেছি, আমাকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। এটা থাকলে কিন্তু আপনার আয়নার প্রয়োজন হয় না প্রথমত। আর এইটা হচ্ছে এই যে আপনাদেরকে দেখা আলমারি ফ্রিজ, এই যে আমি খুলতেছি, এই যে একটা পার্ট করলাম, এই একটা পার্ট করলাম, কত বড় একটা ফ্রিজ দেখেন আপনারা। এটা কিন্তু খুবই চলতেছে মার্কেটে। যারা হচ্ছে বেসিক্যালি একটু লাক্সারিয়াস ফ্যামিলি আছেন, যাদের হচ্ছে ফ্রিজ খুঁজতেছেন, দেশি ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ কিন্তু খুব সুন্দর কোয়ালিটির হচ্ছে এখানে ফ্রিজগুলো বানানো হয়েছে। তো ভাই এটার প্রাইস কত বলতেছেন আপনারা? 95। আচ্ছা 95,000 টাকা। এখান থেকে আপনার 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটার মধ্যে সবই হচ্ছে কিন্তু ডিজিটাল ডোর সিস্টেম। এই দেখেন আপনাদেরকে সব এটা ডিজিটাল ডোর সিস্টেম, সবকিছু কিন্তু এখানে একদম ম্যানুয়ালি কোনো কিছুই নেই, সব হচ্ছে একদম অটো সিস্টেমের এখানে আছে। আচ্ছা তো এটা হচ্ছে এটার মডেলটা WNI 5S3, আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন। এরপরে এই পাশে আরো একটা আছে WFA2D4 0501, WFA2D4 0501, আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা এটা কত ভাইয়া? 38,700। আচ্ছা 38,700। আর এটা থেকে 22% ডিসকাউন্ট অবশ্যই পাবেন। কত সুন্দর ফ্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা এই আমার পাশে আরেকটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে WFB2A80301। এটা কিন্তু ইন্টারনাল ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ। তারপর হচ্ছে এটা ডোরটা দেখেন কত মোটা ডোর আর খুব সুন্দর। আর এটা হচ্ছে 50/50। আর এটার মধ্যে ডিপটা, যেটা ডিপটা হচ্ছে ড্রয়ার সিস্টেমের। তারপরে লাগলে যোগাযোগ করতে হবে। এটা রেট কত ভাইয়া? 39,000 টাকা। আর হচ্ছে এটার থেকে আপনার 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমার পাশে ভিন্ন কোম্পানি একটা আছে, সেটা আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে সেখানে যোগাযোগ করতে পারেন। আর এই যে এরপরে আমরা একটা আছে ওয়ালটনের ফ্রিজ, এটা হচ্ছে WFA2A3, হ্যাঁ। এটার প্রাইস কত ভাইয়া? 34,800। আচ্ছা 34,800, ঠিক আছে, 4,000 টাকা এখানে কম। আর এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা খুবই কিন্তু সুন্দর। তো আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যখনই কোনো ফ্রিজের দরকার পড়বে অবশ্যই মুস্কান ইলেকট্রনিক্সে আপনারা যোগাযোগ করবেন। আর তাদের নাম্বারটা আমি বলতেছি 01814671528। আমি আবার বলছি 01814671528। আর এখানে আমার আরো কিছু ফ্রিজ আছে, এগুলো আমরা দেখবো। এটা হচ্ছে এটা হচ্ছে MFD A6C, লাস্টের ডিজিটটা অবশ্য মূল মডেলটা A6C মডেল। আর এই যে এখানে লেখা আছে একটা ফিনিশিং এলিগেন্স অফ লাইফ। ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কম দামে ভালো কোয়ালিটির প্রোডাক্টটা পেয়ে যাবেন। আচ্ছা এটা গেল একটা।
তো এরপরে আরো কিছু ফ্রিজ আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু খুব সুন্দর। আর WFD1F3 এটাও কিন্তু খুব কম দামে পাচ্ছেন আপনারা। আর এগুলো এক একটা কিন্তু একদম মানে একদম রেগুলার যে রানিং প্রোডাক্ট, যেটাকে বলে রানিং প্রোডাক্ট এগুলো। তাই এটার প্রাইস কত বলছেন? 32,300 টাকা। আচ্ছা, এই যে এটার প্রাইস হচ্ছে এটা 32,000 টাকা, এটার থেকে আপনার 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আরো কিছু আছে, এটা 33,500 টাকা আগের প্রাইস, এখন বর্তমানে কত এটা? এগুলো আচ্ছা, একই সাইজ না, এটার প্রাইসটা কত যদি একটু বলেন? একই সাইজ একই প্রাইস। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসও সিমিলার, তো আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা কত সুন্দর। আর একটা জিনিস আপনাদের বলে, ওয়ালটন অফিশিয়াল যে ওয়ারেন্টি কার্ডটা সেটা কিন্তু পাবেন, আর প্রত্যেকটা অফিসে 22% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো দর্শক এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদেরকে আমার অন্তঃস্থ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখন এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ সে ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথে থাকবেন। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে। স্টে উইথ আস, গুড বাই, টাটা, বাই বাই, সি ইউ অ্যাগেন।